হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সব কেমন আছে, ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে তোমার নেচার্সের ফেসিয়াল কিট। নেচার্সের ফেসিয়াল সামনে পুজো আসছে, সবারই মনে এখন পুজো পুজো ভাব। এবার মুখের ফেসিয়াল করতে গেলে ম্যাক্সিমাম সময় পার্লারে করতে গেলে 1 থেকে 1.5 হাজার টাকা খরচা আছে। সেটা তোমরা বাড়িতেই করে নিতে পারবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের জন্য কোম্পানি এখন একটা নতুন ফেসিয়াল কিট বের করেছে। সেটা হলো তোমার নেচার্সের ফেসিয়াল কিট। এটা তোমার ম্যাক্সিমাম 100 টাকা এমআরপি আছে। এটা তুমি যে কোনো স্টেশনারি বা কসমেটিক দোকান থেকে তোমরা পেয়ে যাবে। এবং এটা ব্যবহার বলতে তোমরা ইউটিউবের যে কোনো চ্যানেল থেকেই তোমরা নেচার্সের গোল্ড ফেসিয়াল কিট কী করে ইউজ করবো সার্চ করে তোমরা দেখে নিতে পারবে। স্টেপ বাই স্টেপ সেগুলো তোমরা দেখে দেখে করে নেবে। দেখো, আজকাল আশ্চর্য কোনো কিছুই নেই। এবার অনেকজন হয়তো ভাবছে যে পার্লারে, অবশ্যই পার্লারে একটু ভালোই হয়, ওদের ম্যাসাজ ফ্যাসাজ সব কিছু ওদের তোমার কী বলো তো একটু করা ভালো হয়, কিন্তু ওগুলো তোমরা দেখে করে নেবে। দেখো, কোথায় 1,000 টাকা আর কোথায় 100 টাকা। এবার তার মধ্যে তো একটু ডিফারেন্স আছে। এবং দেখো, তোমরা যে বাড়িতে ব্লিচগুলো করো, ব্লিচ করার থেকে তোমার ফেসিয়ালটা করো না। ধীরে ধীরে সব কিছু একদিনে গিয়ে কোনো দিন বড়ো হয় না, আস্তে আস্তে সব কিছুই হয়। তোমরা চেষ্টা করো বাড়িতে নিয়ে গিয়ে। হয় দাম তো বেশি নয় ভাই, যেহেতু হচ্ছে তোমার 100 টাকা দাম আছে, তাই তোমরা এটাই নিয়ে গিয়ে ইউজ করো। আর ধীরে ধীরে চেষ্টা করো, চেষ্টা করলে তো কোনো কিছু হয় না। আর তোমাদেরকে যেটা বলি, এটা তোমার ম্যাক্সিমাম তোমাদেরকে ইউজ করতে হবে মাসে একবার করলেই যথেষ্ট। একবার করলে যাতে, আর 2-3 দিন আগে জাস্ট করলে আরও ভালো হয়। সেই জন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি, পুজোর 2-3 দিন বা 4 দিন আগে তোমরা এটা নিয়ে যাবে, কারণ 3 দিন পর মুখের গ্লেজটা বেশি সুন্দর বের হয়।